দেখেন অলরেডি কিন্তু ফ্যান উল্টা ঘোরা শুরু হয়েছে এবং আমরা নিচে যদি দেখি দেখেন নিচে কিন্তু কোনো বাতাস নাই, কিন্তু একটা গরম ভাব আছে। আচ্ছা আচ্ছা, এই গরম ভাবে আপনাকে শীতের দিনে এত একটা আরাম দিবে, আপনি কম্বল নিয়ে ঘুমাইলে যে আরামটা পান ঠিক সেই আরামটা আপনি ফ্যানের থেকে পাবেন। এটাতে আপনি টাইম সেট করতে পারবেন। ধরেন আপনি 1 ঘন্টা দিচ্ছেন, 1 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। 4 ঘন্টা দিচ্ছেন, 4 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। আমি ফ্যানটা স্টার্ট করছি, আপনারা দেখেন কোনো শব্দ পাবেন না, কোনো শব্দ নেই, একদম সাউন্ডলেস। এই একটা ডানা, 2টা ডানা, 3টা ডানা, 4টা ডানা, 5টা ডানা, 6টা, 7টা, 8টা ডানা। এই সেই আকবর বাদশা ফ্যান যেটা বাংলাদেশে অলরেডি ভাইরাল। আপনারা যারা আসলে আকবর বাদশা ফ্যান এতদিন ধরে খুঁজছিলেন তাদের জন্য আবারও চলে আসলো। খুবই দুর্দান্ত ফ্যান, শব্দ নেই কোনো, বাতাস হবে ঝড়ের গতিতে। যারা ড্রয়িং রুম অথবা বেডরুম যেখানে খুশি সেখানে এই ফ্যান লাগাতে পারেন। যারা মসজিদেও লাগাতে পারেন, অনেকে মসজিদের জন্য গিফট করতে চান, তারাও কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন। তো খুবই অসাধারণ ফ্যান। আজকে এটা একটা কালার, আর এই পাশে দেখেন আর একটা কালার আছে। এই ফ্যানগুলো আসলে কি ধরনের, কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে এটার বক্স, এটার বেশ কয়েকটা কালার হয়। জাস্ট আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার ট্রাই করব। আর বিদ্যুৎটা কেমন খরচ হবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। চলো না কথা না বাড়ি, শুরু করা যাক আজকের ভিডিও। তো শামীম ভাই আমাদের সঙ্গে আছেন চিশতি ট্রেডার্স থেকে। শামীম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই। তো অনেক সুন্দর সেই আকবর বাদশা ফ্যান চলে আসলো। জি জি, আচ্ছা, তো ফ্যান তো আসলে এর আগেও আমরা দেখেছি, আবার নতুন করে দেখাতে চাই আমাদের ভিউয়ারদেরকে। এখন দেখতে পাচ্ছি আমরা একটু ডিফারেন্ট কালার, আগে দেখেছিলাম সাদা। আগে তো প্রথম ছিল একটা কালার, পরের ভিডিওতে আমরা 2টা কালার দেখাইছি। আচ্ছা আচ্ছা, এখন যে আনছি আমরা এখন 3টা কালার দেখাবো। 3টা কালার, হ্যাঁ, যার যেটা খুশি নিয়ে নেবে। অনেকেরই আমাদেরকে বলা আছে যে ভাই আপনাদের কালার আরো আসবে কিনা, তাই আমরা অনেকের রিকোয়েস্টে আমরা আরেকটা এক্সট্রা কালার আনছি, কফি কালার। আচ্ছা আচ্ছা, কফি কালার। হ্যাঁ, এখানে আছে একটা গোল্ডেন কালার, এখানে আছে একটা হোয়াইট কালার। আর এটার যে সাইজ সেটা আমি বলে দিচ্ছি, এটা সাইজটা হচ্ছে 60 ইঞ্চি। 60 ইঞ্চি। হ্যাঁ, আমরা অনেকে ফ্যান ব্যবহার করি 48, 52, 56। হ্যাঁ, আমরা এখন স্পেশালিস্ট একটা আনছি 60 ইঞ্চি। ওয়াও। আর এর যে বাতাস একদম অনেক প্রচুর বাতাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর যে পাখাগুলো আপনারা দেখতেছেন, পাখাগুলো কিন্তু একটু মডিফাই করা আছে যাতে বাতাসটা আপনাকে নিচে দিতে পারে। আর এখানে আরেকটা অপশন আছে, এটা একটা রিমোট আছে। আপনি রিমোটের দ্বারা এটাকে আপনি স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং এই লাইটের কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। এবং এটাতে আপনি টাইম সেট করতে পারবেন। ধরেন আপনি 1 ঘন্টা দিচ্ছেন, 1 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। 4 ঘন্টা দিচ্ছেন, 4 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। 8 ঘন্টা দিচ্ছেন, 8 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। কারণ আমাদের দেশের মৌসুম কিন্তু চেঞ্জ হয়। দেখা গেছে একটা সময় এরকম আসবে, আপনি রাত্রেবেলা ঘুমাইছেন গরম, কিন্তু ভোর রাতে দেখবেন একটু শীত শীত ভাব, এবং ফজরের আজান যখন দিবে তখন একটা শীত শীত ভাব বেড়ে যায়, চলে যায়। তখন আপনি টাইমটা সেট করে দিবেন যে ভাই ভোরবেলা শীত লাগে, তাই আমি টাইমটা সেট করে দিলাম, 4 ঘন্টা পর ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ঠিক আছে। আর এটাতে আরেকটা সুবিধা আছে, আপনি কিন্তু এই ফ্যানটা শীতের দিনে ব্যবহার করতে পারবেন। শীতের দিনেও ব্যবহার করা যাবে, মানে তার মানে 12 মাস। এটা এই ফ্যানটা হচ্ছে 12 মাস আপনি চালাতে পারবেন। অনেকে আছে রুম হিটার ব্যবহার করে থাকেন, অনেকে আছে যে শীতের সময় আপনার অনেক মানে প্রচুর শীত, আপনার অনেকে সহ্য হচ্ছে না, অনেকে ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়। এর জন্য এটাতে একটা সিস্টেম আছে রিভাইস, যেটা আপনি দিলে পরে এই ফ্যানটা উল্টা ঘুরবে। হ্যাঁ, এটা আমরা চালিয়ে দেখায় দিব। ফ্যানটা উল্টা ঘুরবে, তখন আপনি পাবেন একটা মিষ্টি গরম। হ্যাঁ, যেই গরমের ভাপে আপনার শরীরে শীত লাগবে না, টোটাল শীতটা আপনার শরীর থেকে কাটিয়ে দিবে। সুন্দর সুন্দর, মানে নিচের বাতাসটা উপরের দিকে নিয়ে যাবে, আপনাকে একটা গরম বাতাস দিবে, যেই বাতাসটা আপনাকে শীত লাগতে দিবে না। আচ্ছা, আর আপনাকে কম্বল দিয়ে শুইতেও হবে না, কম্বল ছাড়া ফ্যান ব্যবহার করবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমরা একটু দেখাই দিতে চাই, এখানে খুব সুন্দর একটা লাইট আছে। হ্যাঁ, এই লাইটের কালারটাও চেঞ্জ হয়। আমি একটু দেখাই। ওকে, এই দেখেন, এখন কিন্তু একটা লালটা কালার ভাব আছে, কুসুম কুসুম কালার না? আবার আপনি এটা অফ করলেন, একটা আছে মানে সাদা, মানে ডিপ সাদা, আরেকটা আছে আপনার উজ্জ্বল সাদা। এখানে 3টা কালার চেঞ্জ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই ফ্যানের বাতাস আপনি যখন গরমের দিনে ব্যবহার করবেন, একটানা ফ্যান 7 দিন চালাবেন কিন্তু বাতাস গরম লাগবে না আপনার। কারণ আমরা
অনেক ফ্যান ব্যবহার করে থাকি স্টিলের পাখা, অনেক ফ্যান ব্যবহার করে থাকি অ্যালুমিনিয়ামের পাখা। আচ্ছা, যখনই আপনি স্টিলের পাখাগুলো আপনি ব্যবহার করবেন, অনেক সময় ফ্যানটা চললে বাতাসটা গরম হয়ে যায়। আর আমরা নিয়ে আসছি এখন ফাইবারের পাখা। ওকে, এই ফাইবারের কারণে আপনার বাতাস কখনো গরম হবে না, গরম হবে না। ঠিক আছে। আর এখানে কিন্তু পাখা আছে, 8টা ডানা আছে। 8 পাখা। হ্যাঁ, আপনি দেখেন, এই একটা ডানা, 2টা ডানা, 3টা ডানা, 4টা ডানা, 5টা ডানা, 6টা, 7টা, 8টা ডানা। 8টা ডানা দেখেন। আর আমরা একটু দেখাই দিই। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যদি রাত্রেবেলা অনেক সময় যখন আমরা ঘুমাই, তখন কিন্তু সবকিছু নির্জুম হয়ে যায়, ঠিক আছে। সবকিছু আপনার নির্জুম হয়ে যায়, তখন ফ্যানের শব্দে আপনার ঘুমানোটা কষ্ট হয়ে যায় অনেক সময়। অনেক সময়। আমরা এই যে ফ্যানটা আনছি 100% সাউন্ডলেস ফ্যান, কোনো শব্দ নেই, একদম কোনো শব্দ নাই। আমি ফ্যানটা স্টার্ট করছি, আপনারা দেখেন কোনো শব্দ পাবেন না, কোনো শব্দ নেই, একদম সাউন্ডলেস। আর এখানে যে আপনার মোটরটা ব্যবহার করা হয়েছে 100% কপার মোটর। আচ্ছা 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 আচ্ছা, একদম 100% কপার মোটর। আর এই মোটরে আমরা ওয়ারেন্টি দিচ্ছি 12 বছর। 12 বছর। 12 বছরের মধ্যে যদি আপনার মোটর কোনো সমস্যা হয়, আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। ওয়াও, দেখেন ফ্যানটা কিন্তু অনেক জোরে ঘুরতেছে, কিন্তু আমরা গায়ে কিন্তু বাতাস পাচ্ছি, অনেক সুন্দর ঠান্ডা একটা শীতল বাতাস, একদম শীতল, অথচ কোনো শব্দ নাই। শব্দ নাই। দেখেন, আমরা যদি একটু মাইক্রোফোনটা একটু কাছে ধরি, কোনো শব্দ পাবেন কোনো না, শব্দ পাবেন না। সর্বোচ্চ একটা বাতাসের একটা শাসা শব্দ হতে পারে, সেটা হবে। ফ্যানের কোনো শব্দ নাই, ফ্যানের কোনো শব্দ, ফ্যানের কোনো শব্দ নাই, একদম দুর্দান্ত আসলে। জি, অনেক কাস্টমার আমাদেরকে বলছেন যে ভাই মাল আসলে আমাদেরকে জানাবেন, কিন্তু আপনার নাম্বারগুলো আমরা নোট করে রাখতে পারি নাই, এর জন্য মাল আসছে আমরা নতুন করে ভিডিও করে দিলাম। আচ্ছা, আপনারা ভিডিওতে যাই না নিবেন যে আমাদের কাছে এখন মাল আছে। ওকে, তো খুবই দুর্দান্ত একটা ফ্যান কিন্তু আমরা দেখিয়ে দিলাম। আর এই ফ্যানের অনেকেই ভাববেন যে ভাই 8 পাতার ফ্যান, বিদ্যুৎ কত যেন খরচ হবে, কারণ আমাদের দেশে এখন বর্তমানে বিদ্যুতের সংকট। এখন আমি বলে দিচ্ছি, এই ফ্যানের ওয়াট হচ্ছে মাত্র 50 ওয়াট। আচ্ছা আচ্ছা, আর এই লাইটের ওয়াট হচ্ছে মাত্র 20। আচ্ছা, তাহলে টোটাল আপনি দুটো যদি একসাথে ব্যবহার করেন, অনলি 70 ওয়াট বিদ্যুৎ টানবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই যে ফ্যানটা এখন কিন্তু ডানে ঘুরছে, এখন আমি রিভাইজ দিয়ে দিব, একটু আমরা উল্টা ঘোরাবো, বামে ঘুরে দেখাবো। আচ্ছা, সেক্ষেত্রে বাতাস কিন্তু নিচ থেকে উপরের দিকে হ্যাঁ, টানবে। তখন বাতাসটা উপরে নিয়ে যাবে, আপনাকে একটা মিষ্টি গরম বাতাস দিবে। আচ্ছা, আমরা ফ্যানটা এখন উল্টা এখন এই যে ঘোরাবো, উল্টা ঘুরবে, দেখেন এই যে রিভার্স দিয়ে দিব এখনই। ওকে, দেখেন শুরু হয়ে গেল উল্টা ঘোরা। হ্যাঁ, এখন আমি 1 স্পিড দিছি, এটা হচ্ছে 2 স্পিড, 3 স্পিড, 4 স্পিড, 5 স্পিড। সবচেয়ে বেশি হচ্ছে 5 স্পিড। এখানে আচ্ছা, 5টা স্পিড দেওয়া আছে। ওকে, দেখেন অলরেডি কিন্তু ফ্যান উল্টা ঘোরা শুরু হয়েছে, এখন এবং ফ্যান আমরা কিন্তু নিচে উল্টা যদি দেখি, ঘুরতেছে। দেখেন নিচে কিন্তু নিচে কোনো কিন্তু বাতাস নেই। বাতাস নাই, কিন্তু একটা গরম ভাব আছে। আচ্ছা আচ্ছা, এই গরম ভাবে আপনাকে শীতের দিনে এত একটা আরাম দিবে, আপনি কম্বল নিয়ে ঘুমাইলে যে আরামটা পান, ঠিক সেই আরামটা আপনি ফ্যানের থেকে পাবেন। ওকে, নিচ থেকে বাতাস কিন্তু উপরের দিকে নিয়ে যাবে। জি, তো খুবই দুর্দান্ত ফ্যান কিন্তু দেখে ফেললাম। এখন আমাদের সবচেয়ে বড় কথা, গ্যারান্টি, ওয়ারেন্টি এবং প্রাইস। আমরা ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি, 12 বছরের ওয়ারেন্টি পাবেন মোটরের। আচ্ছা আচ্ছা, যদি 12 বছরের মধ্যে আপনার মোটর কোনো সমস্যা হয়, আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। ওকে, আর এটা আপনারা কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন, সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে চিস্তি ট্রেডার্স, 819 ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস সংলগ্ন মেন রোড। এখানে আপনার 3টা নাম্বার দেওয়া আছে, 3টে আমাদের বিকাশ নাম্বার, 3টে আমাদের ইমো নাম্বার। ওকে, আপনারা আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর এটার যে মূল্যটা সেটা আমরা বলে দিব। তার আগে আমি ভিউয়ারদেরকে বলবো, যারা শোরুমে আসবেন, আপনারা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদে এসে আমাকে ফোন দিবেন, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, এবং আচ্ছা। ঢাকার মধ্যে যদি নেন, তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা নেবেন, তাদেরকে বলবো আপনারা একটা মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিলে আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। এবং প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা কষ্ট করে অনেক টাকা ইনকাম করেন বা অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, বাড়িতে সুন্দর একটা বাড়ি করছেন, কিন্তু ফ্যান কি লাগাবেন এই চিন্তা রাত্রে ঘুম হচ্ছে না, আপনাদের ঘুম আর এখন হারাম হবে না। আমরা ফ্যান নিয়ে আসছি, আপনারা এই ফ্যানগুলো লাগাবেন, অবশ্যই ভালো হবে। ওকে, ঠিক আছে। আর অনেকেই আছে, দেখা গেছে গ্রামের বাড়িতে ওনার বাসায় কেউ নাই, আপনার দেখা গেছে কুরিয়ারে যাওয়ার মতো লোক নাই, বা কুরিয়ারের থেকে মালটা তুলতে পারবেন অনেক দূরে হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে লোক দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। ওয়াও, খুবই হ্যাঁ। চমৎকার। আর এটার যে অনেকেই ভাবতেছেন যে ভাই সব কিছুই বললেন,
কিন্তু মূল্যটা তো বললেন না। এখন যে পরিস্থিতি, অনেকেই ভাববেন যে ভাই ডলার দাম বৃদ্ধি, ফ্যান জানি কত হবে। ভাই আমরা দিচ্ছি ফ্যানের উপর ধামাকা অফার। এই অফার উপলক্ষে এটার মূল্য দিচ্ছি মাত্র 24,500 টাকা। মাত্র 24,500 টাকা হলে ভিউয়ার্স আপনারা চমৎকার এই ফ্যানটা কিনে নিতে পারেন। নরমালি কিন্তু এই ফ্যানের দাম মোটামুটি আরো অনেক বেশি। এটা আপনাদের ধরেন আমরা তো হোলসেল বিক্রি করি বা পাইকারি মূল্য, আর এটা যদি আপনি রিটেল দোকান থেকে আমাদের কিনতে চান 32,000, 35,000, 30,000 টাকার মধ্যে কিনতে হবে। কারণ এগুলো হচ্ছে একটা আজব কিছু ফ্যান, এগুলো শৌখিনতার জিনিস। অনেকে টাকার চিন্তা করে না, চিন্তা করে আমার সব ভালো জিনিস বা ভালো একটা জিনিস প্রয়োজন। ওই ক্ষেত্রে আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন, অবশ্যই ভালো হবে। এর আগে আমরা অনেক ভিডিও দিচ্ছি, ঠিক আছে, তো আমরা অনেক ভালো পরিমাণে সাড়া পাইছি। আশা করি এখন আপনাদেরকে পছন্দ হবে। অনেকেই আমাদেরকে বলে রাখছেন বা অনেকেই ফোন দিয়ে বলছেন যে ভাই আমি একটা ফ্যান নিব, আসলে বললেন এখন মাল আসছে, এর জন্য আমরা ভিডিও করে দিলাম। আর অনেকেরই নাম্বার আমার কাছে নাই, অনেকে বলছে ভাই নাম্বারটা লিখে রাখেন, কিন্তু ব্যস্ততার কারণে লিখতে পারি নাই। এখন আমরা ভিডিও করে দিছি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, তো চমৎকার একটা ফ্যান কিন্তু দেখিয়ে দিলাম, প্রাইসও বলে দিয়েছি, গ্যারান্টি ওয়ারেন্টি সব বলেছি। যারা অর্ডার করতে চান অবশ্যই চিস্তি ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনার বাসা পর্যন্ত নিয়ে নিতে পারেন। তো আজকে পর্যন্তই, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।